নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি বর্তমান অবস্থান করছি একটি গোট ফার্মে। আর গোট ফার্ম পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু বন্ধ হচ্ছে। তার একটাই কারণ খাদ্য ব্যবস্থাপনা ঠিক হচ্ছে না, তার জন্য কিন্তু গোট ফার্ম বন্ধ হচ্ছে। আজকে যে ফার্মটার কথা তুলে ধরছি বা যে ফার্মটায় আজকে এসে উপস্থিত হয়েছে, আজকে আমি বহু বছর ধরে কিন্তু এই ফার্মটা সাকসেসফুলভাবে এগিয়ে যাচ্ছে, শুধুমাত্র খাদ্য ব্যবস্থাপনা ঠিক রেখেছে। আজকে ছাগলগুলোর কোয়ালিটি শুধু দেখুন যে কিভাবে ছাগলের কোয়ালিটি ধরে রেখেছে এই ফার্মে। তো সমস্তটা জানবো উনি কিভাবে খাদ্য ব্যবস্থাপনা ধরে রেখেছে এবং ছাগলগুলোর কোয়ালিটি এত সুন্দর কিভাবে করেছে এবং খরচা কেরাম হচ্ছে, কতগুলো ছাগল রয়েছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে। ছাগল খামার করতে হলে আগে খাদ্য ব্যবস্থাপনা ঠিক করুন, তারপরে কিন্তু ছাগল খামারে আপনি একটি সাকসেসফুলভাবে এগিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা সরাসরি কিন্তু সেই খামারের সাথে কথা বলবো। আজকে আমরা রয়েছি আইবেক্স গোট ফার্মে। আপনারাও জানেন যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় একটা বিটেল খামার, যেটা প্রায় 400-রও বেশি ছাগল রয়েছে। আজকে হয়তো ওয়েদার খারাপ, ছাগলগুলো সব ভিতরে রয়েছে, সমস্তটা কিন্তু দেখাবো এই প্রতিবেদনে। বাচ্চা কতগুলো হয়েছে সমস্তটা জানবো, কতগুলো সেট আছে সমস্তটা জানবো, সমস্তটা। তো চলুন একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ প্রতিনিয়ত কিন্তু আপনি কীভাবে সফলতার সঙ্গে এগিয়ে যাবেন আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। দাদা কেমন আছেন? খুব ভালো আছি দাদা, কেমন আছেন? খুবই ভালো, খুবই ভালো। দাদা একটু যদি আপনার ছোট করে পরিচয় দিতেন। দাদা পরিচয়, আমার ফার্মের নাম হচ্ছে আইবেক্স গোট ফার্ম। একদম। আমার থানা হচ্ছে বারাসাত, জেলা উত্তর চব্বিশ পরগনা, এবং আমার পোস্ট অফিস কদমগাছি, গ্রাম ইসলামপুর। আচ্ছা, আপনার নামটা? আমার নাম শেখ সাইফুল ইসলাম। আচ্ছা, তো দাদা আমরা তো বিগত দিনেও আপনাকে প্রচুর প্রতিবেদন এই ফার্মে দিয়েছি এবং ছাগলগুলো সত্যি যতবার আসি আপনি একদম অন্য ধরনের রিপ্রেজেন্ট দেন, যে ছাগলগুলোর কোয়ালিটির দিক থেকে আপনারা একদম পশ্চিমবঙ্গের একদম নাম্বার 1 বিটেল খামার, যেটা হচ্ছে আর পশ্চিমবঙ্গের দাদা পশ্চিমবাংলা। আপনি তো পাঞ্জাবও ঘুরেছেন। একদম কোয়ালিটি ওদের ভালো না আমার ভালো? একদম মানে নিঃসন্দেহ কোয়ালিটি দুর্দান্ত করে রেখেছেন। মানে ফিমেলগুলো বন্ধুরা, মানে এক একটা ফিমেল দেখলে মানে অবাক হয়ে যাবে। এটা পুরো ফিমেল সেক্টরে আছে, আমরা ফিমেল সেক্টরে, টোটালটা ফিমেল সেক্টর। এখন কতগুলো দাদা ফিমেল রয়েছে আমার? মোটামুটি টোটাল 4 জায়গা আছে, বাচ্চা বড় মিলিয়ে 400 পিস পোনা হবে। 400 পিস টোটাল আছে মানে ছাগল রয়েছে। মানে বুঝতেই পাচ্ছেন যে কত বড় একটা সাকসেস। দাদা কত বছর হচ্ছে আপনার জানো? আমার 2018 সাল থেকে দাদা। 2018 সাল থেকে, মানে বেশ কয়েক বছর ধরে মোটামুটি চলছে। আচ্ছা, এই হচ্ছে এক একটা ফিমেল। দাদা একটুখানি দাঁড়ান, মানে একটা ছাগলের কাছে দাঁড়ালে মানে বুঝতেই পাচ্ছেন, এই দেখুন একটা ফিমেল, কিন্তু আমার এখানকারই বাচ্চা, এখানের বাচ্চা। এই হচ্ছে কোয়ালিটি। দাদা এক একটা ছাগল থেকে মোটামুটি মিল্ক কেমন পাচ্ছেন আপনি? আমার 3 কিলো 4 কিলো এরকম ছাগল আছে, কিছু ছাগলের 5 কিলো হয়, সেটা কম পরিমাণ। আচ্ছা, সব থেকে মূল প্রশ্ন দাদা আমার দর্শকের থেকে থাকে যে এই যে এত ভালো ভালো ছাগলের কোয়ালিটি, আমি তো মানে কোনো ছাগল তো আপনার বাদ নেই, এত ভালো কোয়ালিটি করেছেন, মানে কি কেন, মানে কি করে করলেন এইটা একটু যদি বলেন। দাদা সব ছাগলেরই কোয়ালিটি ভালো হয়, বুঝে আসছে। মেইন ব্যাপার হচ্ছে এদের যদি খাবার ঠিকঠাক দেওয়া হয় তাহলে এদের কোয়ালিটি কন্ট্রোল করা যাবে। আচ্ছা, আমাদের বাংলায় তো মোটামুটি ঘাস খাইয়ে ছাগল শেষ করে 2 টাকা ছাগল পালন করবো, 2 টাকা ছাগল পালন করবো, 2 টাকার যে বুদ্ধি দিয়ে সেও গিয়েছে আর আরো অন্য কেউ নিয়ে চলে গেছে। একদম। তো এবারে বাংলায় দাদা মোটামুটি শুরুতে আমার মনে হয় ফিমেল না করাই ভালো। না, ওকে। এবার শুরুতে খাসি, ব্ল্যাক বেঙ্গল খাসি কিনুক। ধরেন আমাদের এখানে মুর্শিদাবাদে হাট হয়, কম বেশি সমস্ত এলাকায় হাট হয়। দুটো ওয়েদারে কিনবে। একটা হচ্ছে এটা হচ্ছে মোটামুটি কালী পুজোর পর থেকে মোটামুটি ডিসেম্বরের আগে, ডিসেম্বরের আগ পর্যন্ত কিনে নেবে। আচ্ছা। আর একটা ফাল্গুন চৈত্র মাসে কিনবে। আচ্ছা, এই দুটো সময় খাসি কিনে নেবে। কেউ যদি মনে করে যে আমি 100 খাসির করব, সে 100 কিনে নেবে। 6 মাস 8 মাস পরে সে বা 1 বছর পরে সে বিক্রি করে দিল, তাতে মোটা প্রফিট হবে। আর খাবারটা ঠিকঠাক দিয়ে যেতে হবে। আচ্ছা, এই যে কোনো খাবারের প্রসঙ্গ আসলে আপনি যে এই যে ছাগলের এই যে প্রত্যেকটা ছাগল, মানে যেটা দেখবো মানে কোনটার দিকে যে আমি ক্যামেরা ফোকাস করবো, আমি যখন থেকে এসছি আর কি সেটা বুঝতে পারছি না, যে প্রত্যেকটা ছাগল কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটি। আপনি কি খাওয়াচ্ছেন? আমার দাদা প্যালেট আছে, প্যালেট দানা। মানে আমরা আজ থেকে না হলেও
বছর দিনেক আগে আমরা প্রতিবেদন করেছি, তখনও আপনি সেই প্যালেট, এখনো সেই প্যালেট। আচ্ছা, প্যালেটের সাথে কি কি রয়েছে, মানে প্যালেট আপনি খাওয়াচ্ছেন তার সঙ্গে কোনো ঘাস টাস আর? না ঘাস থাকে না, শুধু প্যালেট। শুধু প্যালেটের ভিতরে ঘাস তো থাকে, ঘাস অল্প। ধরেন আমার এখানে 100 খাসি আছে, ফিমেল আছে, এদের সকালবেলা 2 বোঝা ঘাস দেবো, বৈকালে 2 বোঝা ঘাস, ওতেই আপনার ওতেই যথেষ্ট ব্যালেন্স প্যালেটের উপরে। আচ্ছা, মানে প্যালেটের উপরে বেশি আপনি ফোকাস করেছেন। আচ্ছা, আমরা দর্শক বন্ধুদের একটা কথা বলি, এই যে ছাগলের যত কোয়ালিটি দেখছেন, মানে কোনো ছাগল আপনারা দেখুন এই ছাগলগুলো তো নিশ্চয়ই আর মানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক একটা ফিমেল কি চেহারা, কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে উনি খামার করেছেন কয়েক বছর ধরে আমরা কিন্তু দেখিয়ে আসছি। আজকে আসার এখানে একটাই কারণ, সেটা হচ্ছে উনি কিভাবে খাওয়াচ্ছে এবং কিভাবে একটা ছাগল খামারে দাঁড় করানো যায়। কারণ আমরা পশ্চিমবঙ্গে দেখে এসেছি যে বিভিন্ন সময়ে ছাগল খামার কিন্তু বন্ধ হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। আর এই খাদ্য ব্যবস্থাপনা ঠিক না করলে ছাগল খামার কিন্তু অবশ্যই আপনার বন্ধ হবে। খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আজকের প্রতিবেদনটা রাখার চেষ্টা করছি, যে উনি কিভাবে খাদ্য ব্যবস্থাপনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আর উনি কিভাবে খাদ্য ব্যবস্থাপনা এগিয়ে নিয়ে গিয়ে এত সুন্দর সুন্দর ছাগলের কোয়ালিটি আমাদের কাছে দেখাতে পাচ্ছেন, বা আপনারা কিভাবে তৈরি করলে সফলতা অর্জন করতে পারবেন। তো দাদা, আমাকে বলুন যে আপনি বলছেন যে প্যালেট দানার উপরে আপনি করছেন, তো শুধু কি এই ছাগলের উপরে প্যালেট দানা খাওয়ালেই কি তারা সাকসেস হবে, নাকি অন্য কোনো যে কোনো ছাগলের সঙ্গে প্যালেট দানা খাওয়ালে? যে সমস্ত ছাগলের উপরে, আপনি ব্ল্যাক বেঙ্গল বলেন, আপনি বিটাল বলেন, আপনি হানসা বলেন, আপনি বারবারি বলেন, যে কোনো ছাগলের। এবারে আমার প্যালেট দামটাও তো মোটামুটি কম। আপাতত আমি যে কোয়ালিটিটা বানাচ্ছি, আমার ফার্মে যেটা ইউজ করছি, এখন 26 টাকার মধ্যে আমার হয়ে যাচ্ছে। 26 টাকা কিলো হয়ে যাচ্ছে, 26 টাকা কিলো। অন্য কোনো দানা ভুসি কিনতে গেলে মিনিমাম 25-30 টাকা চলে যাচ্ছে, সেই জায়গায় প্যালেট দানা পেয়ে যাচ্ছে আমি 26 টাকা। একটা মেন ব্যাপার কি জানেন তো, যে কোনো ফার্মার, আমাদের এখানে 10টা আছে ছাগল, 20টা আছে, সে কিনলে 5 কিলো এটা দাও, 5 কিলো এটা দাও, 5 কিলো এটা দাও। আমার কাছে 400 আছে, আমি একবারে মারলি 4 টন 5 টন করে একটা আইটেমে মারলি, আমার দামটা অনেক সস্তা হয়ে যায়। কেউ যদি আমার থেকে নেয় তাহলে সে কি হবে, সে সস্তায় পাবে, মার্কেট ছাড়া 10% সস্তায় পেয়ে যাবে। ও যা কিনছে 10% সস্তায় পেয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে, ধরেন একটা লেবারকে আপনি যখন 10 রকম মাল মিশিয়ে দিতে বলবেন, সে কোনোদিন দেবে না, আপনি খোদ নিজে দিতে পারবেন না, সম্ভব না রেগুলার একই কাজ করা। এবারে আমাদের কি সিস্টেমেটিক হয়, মেশিনে মিক্সচার মেশিনে মিক্সচার করা হয়, তারপর প্যালেট বানানো হয়, সেটা ধরেন 80 ডিগ্রি টেম্পারেচার দেওয়া হয়, দিয়ে তাকে বানানো হয়। মানে একরকম এইটা বানানো খাবার। আর এটা করলে কি বদহজম হওয়ার সম্ভাবনা কম থাকে। ছাগলের একটা মেন সমস্যা হচ্ছে পায়খানা হয়, পায়খানাটা হচ্ছে হয় ফুড পয়জন থেকে। এবার সেই ফুড পয়জনের জায়গাটা আমাদের প্যালেটে থাকে না। তার জন্য আপনি দীর্ঘ এত বছর ধরেও ছাগলগুলোর গ্রোথ এইভাবে ধরে রাখতে পেরেছেন। কতটুকু জায়গার উপরে মোটামুটি ফার্ম রয়েছে? আমার দাদা টোটাল 4 জায়গায় আছে, আর একটা জায়গা তৈরি হচ্ছে, সেটাও আপনাকে দেখাবো। আচ্ছা, ওটা মোটামুটি 3000 স্কয়ার ফিট নতুন তৈরি হচ্ছে। আর মোটামুটি 4 জায়গা মিলিয়ে তবু টোটাল কতটা এরিয়া আনুমানিক? আমার দাদা একটা হচ্ছে 7000 স্কয়ার ফিটে আছে। আচ্ছা, এটা কত হাজার স্কয়ার ফিট? এটা তো অনেকটাই মোটামুটি 5000 স্কয়ার ফিট হবে। আর ওখানে 3 আর 2 5000 স্কয়ার ফিট আর একটা আছে। আচ্ছা, আর একটা আছে ধরেন আপনার বাচ্চা যেখানে থাকে, ওটা 2000 স্কয়ার ফিট। আচ্ছা, মোটামুটি সব মিলিয়ে মোটামুটি ভালোই একটা জায়গা তৈরি করা হয়েছে। ছাগল খামার আসতে গেলে মেটেমেটা জায়গার একটা প্রয়োজন রয়েছে। খাসি করলে এত জায়গা লাগে, খাসি করতে গেলে জায়গা, এই জায়গাটা ধরেন আমার 100 ফিমেল আছে, এর খাসি যদি থাকতো 300 খাসি থেকে যেত। 300 খাসি থেকে যাবে মানে এই জায়গাটা, মানে এখানে 100 ফিমেল বন্ধুরা, আর লোক খরচও কম খাসিতে। আচ্ছা আচ্ছা, দুবার খাওয়া দাওয়া কাজ না। মোটামুটি এই হচ্ছে ফিমেল, এক একটা চেহারা, প্রত্যেকটা ফিমেল দেখুন, এই দেখুন, মানে যেটা প্রথমবার প্রেগন্যান্ট। এই ছাগলগুলো কি আপনার ঘরের? ঘরের বাচ্চা, এগুলো সব ঘরের বাচ্চা। চিন্তা করুন কতগুলো নিয়ে দাদা শুরু হয় ফার্ম? প্রথমে আমি 80টা থেকে শুরু করেছিলাম, প্রথমে অনেক মারা গেছিল, তখন 50% উপরে মারা গেছিল, জানতাম না আমি তো। আমরা শুনেছি যে আপনার একটা অনেকটা বড় ক্ষতি হয়েছে। 80টা নিয়ে শুরু হয়, প্রায় 40টা 50টা মারা গেছে। বারবারই তো 30টা নিয়েছিলাম, 3টে বেঁচেছিল, 27টা মারা গেছে। 27টা মারা গেছে, তার মানে প্রচুর টাকা ক্ষতি। দেখেন মেন ব্যাপার, বাইরে থেকে যখনই নিয়ে আসবে আমাদের দেখেন আমরা বাচ্চা বিক্রি করি, আমাদের বাচ্চার দাম মার্কেট থেকে অনেক দাম বেশি। কিন্তু মার্কেটে যে সমস্ত যারা ট্রেডিং করে, ওরা কী করে, যখন রাজস্থান থেকে বা যেখান থেকে বাচ্চাগুলো নিয়ে আসছে, বাচ্চারা আস্তে আস্তে কিন্তু অসুস্থ হয়ে পড়ে। এবারে ওই সমস্ত বাচ্চাগুলোরকে হাটে গিয়ে এরা কি, আমি শুনেছি, যেটা আমি দেখিনি, ওরা গুড় পানি খাওয়ায়, গুড় পানি খাইয়ে পেট ভারী করে দেয়, ভারী করে ওজন বাড়িয়ে দেয়। হয়তো ওরা 600 টাকা কিলো বিক্রি করছে, আমাদের বাচ্চা 800 টাকা কিলো। ওই 600 টাকার বাচ্চাকে যদি মোটামুটি একটা বাচ্চার পিছনে 10,000 টাকা খরচ করে, আমাদের বাচ্চা 15,000 টাকা খরচ হবে। আমি সাইফুল্লাহকে কিন্তু একটা কথাটা বলে নেই, একটা মেন ব্যাপার হচ্ছে ওদের বাচ্চাগুলো কি হয়, আসার পরে অসুস্থ হয়ে পড়ে, মারা যায় বেশিরভাগ। কিন্তু আমাদের বাচ্চার মধ্যে ওই সমস্ত ভয়টা থাকে না। আচ্ছা, আমি সাইফুল্লাহকে একটু আটকে রাখলাম, একটা কথা বলবো। দর্শক বন্ধুরা,
আমি কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গে একটা ভালো একটা খামার হতে যাচ্ছিল, বড় খামার, প্রায় 400-500 ক্যাপাসিটি নিয়ে শুরু করেছিল, কিন্তু নাম বলবো না, কোনো ট্রেডারদের জন্য আজকে সেই খামারটা বন্ধ হয়ে গেছে। কারণ তারাও চায় যে কম দামে ছাগল কিনে আমি আমার ফার্ম ভর্তি করব। অনেকটা বড় ইনভেস্টমেন্ট করে কিন্তু ফার্মটা করতে যাচ্ছিল, অনেক টাকা ক্ষতি হয়ে গেছে শুধুমাত্র এই ট্রেডারের পাল্লায় পড়ে। আর ট্রেডাররা কী করে, অল্প টাকায় ছাগল তুলে দেয়, এইসব গুড় পানি জল হ্যান ত্যান, যেটা বললেন দাদা, এটা কিন্তু বাস্তব জিনিস। তো আপনারা যখনই খামার করবেন 10টা ফার্ম ভিজিট করুন। আজকেও দাদার কাছে মনে এক ভদ্রলোক এসছেন, এসে ফার্ম ভিজিট করছেন, দেখছেন, তাকে আপনি কিভাবে বললেন যে ছাগল খামার করা উচিত না উচিত? দাদাকে আমি একটু নেব, ক্যামেরায় নেব দাদা। হ্যাঁ, ও দাদার সঙ্গে কথা বলবো যে আপনি কি পরামর্শ দিয়েছেন। আপনি যদি সত্যি প্রকৃত ভালো পরামর্শ দেন তাহলে নিশ্চয়ই উনি বুঝবেন। আমি প্রথম বলেছি আপনি আমার থেকে নেবেন না, আর ছাগল খামার করবেন না। না, আমার থেকে নেবেন না। আচ্ছা, আপনি হাট বাজার থেকে নেবেন, কিভাবে নেবেন সেগুলো আমি বলে দেবো আপনাকে। একদম। কারণ আমাকে 20টা-50টা মাল দিতে আমি আমার থেকে লেওয়ার সাজেশন দেয়নি আমি। আচ্ছা, আমার প্রয়োজন নেই। আচ্ছা দাদা, এখানে তো মোটে ফিমেল সেক্টর। আচ্ছা, ওই দিকটা আমাদের বিডার রয়েছে, তাই তো? এখন তাহলে কতগুলো বিডার দাদা? বিডার আছে মোটামুটি 3টে। এক টাইম কাজ চলে যায় আমার। আচ্ছা, 3টে বিডার কেন? আগে তো অনেক একটা ছিল, বেঁচে দিয়েছি সব বিডার। এখন খাসি রয়েছে। আচ্ছা, এখন মেন বিডার 3টে রয়েছে, তাই তো? আচ্ছা, বিডার কি আরো তৈরি হবে দাদা? বিডার আনাতে হবে আবার। আচ্ছা, বিডার আনাতে হবে। মোটামুটি এই হচ্ছে ফিমেলের চেহারা। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা বারবার বলছি। এই দেখুন, এই একটা ফিমেল দেখুন, এই দেখুন, মানে এক একটা। দাদা, এই ফিমেলটার ওয়েট কেমন হবে দাদা? মোটামুটি 100 কিলো কাছাকাছি চলে গেছে। 100 আছে না? 100 কেজি বিটেল, চিন্তা করুন, ফিমেল 100 কেজি। এই হচ্ছে। আচ্ছা দাদা, আমরা কি যেখানে আপনার ফিড তৈরি হয় সেখানে একটু যাবো, দেখতে যাবো। তো আমরা সেইখানে যাব। আর বাচ্চাও কতগুলো এখন দাদা মাসে বাচ্চা বেরোচ্ছে দাদা? আমার এই সিজনে 70-75টা বাচ্চা হয়। আমরা প্রতিনিয়ত ব্রিডিং খামারের বাচ্চা দেখবো। দাদা, এইটা কি রয়েছে? এটা কি আছে জানি না, কে দিয়েছে, একজন দিয়েছিল আমাকে। আচ্ছা, শখে রেখে দিয়েছেন? হ্যাঁ, বিটেল তো ক্রস আছে, বিটেল নাই। বিটেল তো কোনোদিনই হবে না, কিন্তু বাদ বাকি সব বিটেল রয়েছে। এটা একটা অন্য জাতের ছাগল। ঠিক আছে, চলুন দাদা, আমরা একটু অন্য ফার্মে বা অন্য সেক্টরে যাই। দাদা নমস্কার। একটু শুরু করে আপনার পরিচয় দিন। আমার তো তাপস দত্ত আমার নাম। আচ্ছা, আপনার ঠিকানা কি আছে? আমি কলকাতায় থাকি। কলকাতায় থাকেন? আচ্ছা, ছাগল খামার করব কেন মনে হলো? আমি তো একটা প্ল্যানিং করে এসেছি, দেখতে এসেছি, ভিজিট করতে এসেছি। আচ্ছা, ভিজিট করতে এসেছেন, যে কি রকম পরিচালনা করতে হয়, কেমন প্ল্যানিং করছি, আমার একটা করব ভাবছি। কি বক্তৃতা দিলেন, মানে কি আপনার দিল যে ছাগল খামার কেমন? না, এটা তো আমি যা বুঝলাম এটার সঙ্গে অ্যাটাচ থাকতে হবে, বুঝেছেন তো, মানে খুব কন্টিনিউয়াসলি মনিটরিং করতে হবে। আচ্ছা, উনি কি বললেন যে এই জাতের ছাগল নিতে হবে বা আমার থেকে নিতে হবে, এরকম কিছু বলছেন? না, ওরকম কোনো কথা। আমি তো ওনার জাস্ট এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য এসেছিলাম। আচ্ছা, এরকম ফার্ম আরো ভিজিট করেছেন না এই প্রথম? না, আমি প্রথমই এসেছি। কি বুঝলেন যে এরকম ফার্মে ভিজিট করলে আরো অভিজ্ঞতা বাড়বে? নিশ্চয়ই হতে পারবে। হ্যাঁ, আমার প্রতিবেদন কোনো সময় দেখেছেন আপনি? হ্যাঁ, একটা অন্য প্রতিবেদন দেখেছি, পুরুলিয়ার করা দেখা। আমি সবসময় জন্য বলে আসি যে ফার্ম ভিজিট করুন, তাহলে অভিজ্ঞতা বাড়বে। আমি নিজে থেকে একটা নলেজ নেবো যে আমি আমার মতো তৈরি করবো যে হ্যাঁ এরকমভাবে করলে হয়তো তারা আমি সাকসেস হতে পারবো, এটা সম্ভব না। না, একদম ঠিক। ফার্ম ভিজিট করলে এক্সপেরিয়েন্সটা তার গ্যাদার করতে পারবে। একদম। তো এখন কি বুঝছেন যে হ্যাঁ করতে পারবো? এখন তোমাকে ভাবতে হচ্ছে, যে কারণ হচ্ছে যে পরিমাণে এক্সটেন্সিভ টাইম দেওয়ার ম্যাটার রয়েছে, সেটা একটুখানি আমি ওয়ার্কআউট করি, তারপরে ফাইনাল ডিসিশন নেব। আচ্ছা, মানে আসার আগে পর্যন্ত বলছেন যে হ্যাঁ পেরে যাবো? একদম, কিন্তু এখন তো আরো কঠিন মনে হচ্ছে। আচ্ছা, গুড, ঠিক আছে, ধন্যবাদ। দেখুন, এখানেও বেশ কিছু বাচ্চা রয়েছে, সব কিন্তু এগুলো একটু সাইজের বড় আর কি। ছাগল, এখানে কতগুলো বাচ্চা আছে? 50-60টা মোটামুটি বাচ্চা রয়েছে। একটা মোটামুটি শেড রয়েছে। এখানে কতগুলো আছে সাইবুল্লাহ? 70-80টা মোটামুটি এই সেটে রয়েছে। তাদের বারবারই তো? বারবারিটা একদম দেখুন, একদম রকেট যেমন কান তেমন হচ্ছে গায়ের রং, খুব সুন্দর কিন্তু ছাগল। দাদা মোটামুটি এটা ফিডের নাকি দাদা? এটা ফিডের দাদা, এটা ফিডের সেকশন। আর এই হচ্ছে ফিড, এটাই হচ্ছে ফিড। আজকে দাদা মেশিন বন্ধ নাকি? আজ রবিবার বন্ধ। আর রবিবার মেশিন বন্ধ। এটাই হচ্ছে নতুন ভাবে খুব, মানে আমার সাপ্লাই খুব মোটামুটি ভালো বিক্রি হচ্ছে মালটা। আচ্ছা, রেজাল্টও সবাই ভালো পাচ্ছে তো? একদম। এই মালই খাওয়াচ্ছে সবাই। রেজাল্ট ভালো হচ্ছে বলেই তো আপনার ছাগলগুলো অত ভালো গ্রোথ আছে নিশ্চয়ই, নাহলে এত বছর ধরে আপনি। মেন ব্যাপার আমরা কম বুঝে মনে করি অনেক কিছু বুঝি। একদম দাদা, বুঝেছে। একটা কথা বলি, এখন মোটামুটি সারাদিনে প্রোডাকশন কত?
আমার এতে প্রোডাকশন হয় ঘন্টায় 400 কিলো ধরেন। আচ্ছা, ওই 3000 3.5 কিলো বানাই আমি পার ডে হয়? পার ডে বানাই। আচ্ছা, আপনার ফার্মে কত টাকা লাগছে তাহলে? আমার ফার্মে লাগে ধরেন 300 350 কিলো পার ডে লেগে যায়। আচ্ছা, বাদ বাকি সব বাইরে চলে যাচ্ছে? বাইরে চলে যাচ্ছে না। আচ্ছা, এই যদি কেউ নিতে চায় তো সেই ক্ষেত্রে কিভাবে তাদের কাছে পৌঁছাতে পারে? আপনারা কি এখান থেকে গাড়ির ব্যবস্থা করে দিচ্ছেন, না তারা ডাইরেক্ট এসে নিয়ে যাচ্ছে? আপাতত সবাই ডাইরেক্ট নিয়ে যাচ্ছে, ডাইরেক্ট নিয়ে যাচ্ছে। তো যদি কেউ যদি বলে আপনাকে গাড়ির ব্যবস্থা করে দিতে, সেই ক্ষেত্রে কি করতে হবে? যদি গাড়ি ভাড়া দিয়ে দেয় বা সেটা তো অবশ্যই গাড়ি ভাড়া তো দেবেই, মানে ওটা করে দেওয়া হবে। কম করে অর্ডার দেওয়ার 3 দিন আগে বলতে হবে আমাকে। অর্ডার দেওয়া 3 দিন আগে, কারণ গাড়িটা তো অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তাই না? আচ্ছা, 26 টাকা করে কিলোয় পেয়ে যাবে হিসাবে। কেউ যদি বলে 30 কিলোর প্যাকেট করতে 30 কিলোর প্যাকেট বানবে, কেউ যদি বলে 50 কিলোর প্যাকেট করতে 50 কিলো বানবে। আচ্ছা, এর লাইফ কেমন দাদা? এ মোটামুটি 15-20 দিন খুব ভালোভাবে থেকে যায়, আর কোনো অসুবিধা হবে না? কেন এটা ধরেন এটা স্টিম দেওয়া হয়। স্টিমটা হচ্ছে মানে ভাপ দেওয়া হয়, মানে ভাপ দিয়ে যেরকম আমরা ভাপানো পিঠে তৈরি করি না, ওরা ভাপানো হয়। আচ্ছা, ভাপানোর পরে মালটা প্যালেট হয়। প্যালেট হওয়ার পরে ড্রায়ারতে যায়। ড্রায়ার মানে ওর ভিতরে হিটার আছে। আচ্ছা, হিটারে শুকোচ্ছে মালটা, হিটারে শুকিয়ে তারপর বার হচ্ছে। আচ্ছা, টোটালটা এই হচ্ছে। আর ভিতরে আছে মনে হয় মানে অন্য ফ্যাক্টরি আছে। আচ্ছা, অন্য আবার ওটা হিট হয় না? ওটা হিট হয়, ওটা হিট হয়। এই হচ্ছে মেশিনের। এটা নতুন করে সেটআপ হলো? এটা ছিল আমার অনেক আগে থেকে, কিন্তু আপডেট করা হয়েছে। এই বেশি পরিমাণ যাতে 6 মাস হয়েছে আপডেট করা হয়েছে। কারণ এই মালটা আগে আমি বিক্রি করতে পারতাম না, মানে নিজের জন্যই করতাম। কারণ এটা স্টিম দিতাম কিন্তু শুকাতে পারতাম না, এমনি ফ্যানে শুকাতাম। কিন্তু বর্তমানে আমি ওটা হিট দিয়ে শুকাচ্ছি। আচ্ছা, ধরুন প্যাকেট যদি আমি প্যাকেটে রেখে দিলাম, তো প্যাকেটে কি 15 দিনই লাইভ, নাকি 15 প্যাকেট থাকলে একটু বেশি হতে পারে? না, প্যাকেটে 15-20 দিন, বেশি বাসি না খাওয়ানো ভালো। আচ্ছা, আচ্ছা। কেউ যদি ধরেন আমার থেকে নিয়ে তারা 5 জন মিলে ভাগ করে দিল, এটাও করতে পারে, তাই না? ওকে, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে এই ধরনের ছাগল যা আমরা দেখেছি আপনার ফার্মে, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি, শুধুমাত্র এই প্যালেট দানার উপরেই কিন্তু নির্ভরশীল। প্যালেটটার ভিতরে তো আপনার সমস্ত জিনিস ব্যালেন্স করা আছে না? ব্যালেন্স করা আছে। একটা ফার্মাররা সে 10টা ছাগল পুষে সে সব জিনিস জানে না, বা জানেও সে করে কমপ্লিট করতে পারবে না, ব্যালেন্স করতেই পারবে না। ওর জন্যই ছাগলগুলোর এত কোয়ালিটি ভালো রেখেছেন এবং দীর্ঘদিন ধরে একই চেহারা ধরে রাখতে পেরেছেন। হ্যাঁ, আপনার ফার্মে আমি 3 বছর আগে যে ছাগলের কোয়ালিটি দেখেছি, এখন আমার মনে আরো বেটার হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন। এই সময় ছাগলের চেহারাও সুন্দর হয় না? আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন। ওকে, নমস্কার।